আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বরকাতুহু। ইউটিউব চ্যানেল বিডিএমইটিসির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ইয়ামাদা 8 ফাঁকা একটি ফ্যান আজকে আমাদের সামনে ইনস্টল করা আছে। তো এই ফ্যানটি কমপ্লিটলি 60 ইঞ্চি লম্বা এবং ফাইবারের তৈরি প্লাস্টিক ফাঁকা। তো এই যে ড্রাইভারটা দেখতেছে বন্ধুরা, আজকে আমরা এই ড্রাইভার কানেকশনটা দেখানোর চেষ্টা করব। এই ফ্যানটা মেবি বাংলাদেশে প্রথম আসছে। তো এই ফ্যানটির যে কয়েল থেকে যে কানেকশন আসছে, মোটর থেকে যে কানেকশন আসছে, নিচে 3টি লাইটের কানেকশন আসছে, 2টি ফ্যানের কানেকশন আছে 5টি, এবং ড্রাইভারের সাথে 8টি কানেকশন আছে, লেফটে 4টা এবং রাইটে 4টা। তো এই কানেকশনগুলো মূলত আজকে আমরা দেখার চেষ্টা করব। তার ফাঁকে আমরা এই ফ্যান সম্বন্ধে একটু জেনে নিই। বন্ধুরা, এই ফ্যানটির মূল থিমস হচ্ছে এই ফ্যানটি সাউন্ড প্রুফ কমপ্লিট রিমোট কন্ট্রোলিং সিস্টেম ফ্যান। তো এই ফ্যানটা আমাদের কানেকশন করা শেষ, অর্থাৎ ফিটিংস করা শেষ আছে। এখন আমরা এই ড্রাইভারটা কানেকশন করার চেষ্টা করব। এই ড্রাইভারের রাইট সাইডে হচ্ছে 4টি কানেকশন এবং লেফট সাইডে আছে 4টি কানেকশন। তো বন্ধুরা, যারা কানেকশন করা জানেন তা তো ভালো কথা, আর যারা জানেন না তারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে আপনাদের কাজে আসতে পারে। যদি কেউ এই কানেকশনগুলো দেওয়ার জানা না থাকে, তাহলে আপনারা প্রথম অবস্থায় কালার মিলিয়ে নেবেন। লাল লাল, সাদা সাদা, সবুজ সবুজ, গ্রিন নিয়ে দিবেন আপনারা। আর এটাতে লেখাই আছে যে 3টি লাইটের কানেকশন আসছে, এই 3টি কানেকশনের মধ্যে 2টি হচ্ছে লাইট এল, অর্থাৎ লাইট এলের সাথে লাইট এল দিবেন মোটরের ড্রাইভারের সাথে, কন্ট্রোলারের সাথে। আর মোটর 1 লেখা আছে, মোটর এল লেখা আছে, মোটর এলের সাথে এল দিবেন। মোটর এন লেখা আছে গ্রাউন্ড, অর্থাৎ নেগেটিভ, এটা নেগেটিভের সাথে দিবেন। নিচের থেকে যে 5টি ওয়্যার উপরে উঠছে 5 হয়ে, 3টি ওয়্যার হচ্ছে লাইটের আর 2টি হচ্ছে আমাদের মোটরের। আর ড্রাইভারের সাথে যে 8টি কানেকশন আছে, কন্ট্রোলার যাকে বলে, কন্ট্রোলিং করবে এই ফ্যানটা। এই কন্ট্রোলিং ওয়্যারগুলো আপনারা খুবই ইজিভাবে কানেকশন দিতে পারবেন, কালারে মিলে নিতে পারেন। নতুবা লেখা আছে এইখানে লাইট 1, লাইট 2, অথবা লাইট কোনো ফ্যানে দিতে পারে লাইট এল। তা আপনারা আপনাদের মতো করে লেখা দেখে কানেকশন মিলিয়ে নিতে পারেন। মিলিয়ে নেওয়ার পরে 2টি ওয়্যার হবে, 3টি কানেকশনে একটি আমাদের পজিটিভ আসবে এবং 2টি কানেকশনে একটি গ্রাউন্ড আসবে, নেগেটিভ আসবে। তো এটা অতি সিম্পল। এই যে লেখাই আছে, এই যে কালোতে লেখা আছে আমাদের নেগেটিভ কানেকশন এইটা। তো যাই হোক, সাদাতে লেখা আছে মোটর 1, মোটর 2, এবং সাদাতে লেখা আছে আমাদের লাইট 1, লাইট 2। আপনারা কন্ট্রোলারটা দেখে কানেকশন দিতে পারবেন। যদি এইগুলা নাও বুঝতে পারেন, তাহলে আপনার এদের সাথে ডায়াগ্রাম পাবেন, ডায়াগ্রাম দেখে আপনার কানেকশন দিতে পারেন। তারপর বন্ধুরা, এটা যদি আপনার ফিটিংস শেষ হয়ে গেলে, আপনারা ফিটিংসের পরে এইটা যেটা আছে, এই ড্রাইভার কন্ট্রোলার বোর্ডটা আছে, এইটা আপনারা এইটার সাথেই রেখে দিবেন। এইটাই এখানেই থাকবে। এই যে দেখেন, আমরা লালের মধ্যে লাল রেখেছি, গ্রিনের মধ্যে সবুজের মধ্যে সবুজ রেখেছি, সাদার মধ্যে সাদা রেখেছি। তো বন্ধুরা, এখন আমরা ফ্যানটার রিমোট সম্বন্ধে তুলে জানার চেষ্টা করি। ফ্যানটির যে রিমোট ইউজ করা আছে, এটা রাইট সাইড হচ্ছে লাইটিং সাইড। লাইট 4টা টিপ, এক চাপে অন অফ হবে, আর অন্যান্য চাপে লাইটের আলোগুলা ব্যতিক্রম হবে। 3টি কালারের লাইট জ্বলবে। এবং বাম সাইডে যে রিমোটের বাম সাইডে যেটা ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আমাদের মোটর অন অফ, অর্থাৎ ফ্যান অন অফ। এবং মিডিলের যে বাটনটা ইউজ করা হয়েছে, সেটি হচ্ছে লেফট অ্যান্ড রাইট, অর্থাৎ ফরওয়ার্ড ডিমান্ড। এবং এরও কী করে যেগুলো আছে, এগুলো হচ্ছে রেগুলেটর 1 থেকে 5 পর্যন্ত। নিচে যে 3টি বাটন ইউজ করা হয়েছে, এগুলো হচ্ছে টাইমার কানেকশন, 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা। তো বন্ধুরা, এটা আমরা ফিটিংস করা শেষ। এখন খুব স্মুথভাবে চলতেছে রাইট দিকে। 5 কমপ্লিটলি রেগুলেটর 5-এর মধ্যে দেওয়া আছে, খুবই ভালো বাতাস হচ্ছে। তো হয়তো ভাবতে পারেন এটা অত স্মুথ অত কম চলতেছে, কিন্তু বাতাস না হতে পারে না, এটা খুবই ভালো বাতাস দিচ্ছে। এখন আপনারা দেখেন, আমরা এখন 1-এ দিয়ে দিলাম, অর্থাৎ রেগুলেটর 1-এ রাখলাম, স্পিডটা কমতেছে। আর এখন ট্রাই করবো স্টপ করা, অর্থাৎ ফরওয়ার্ড বাটনে। এখন ফরওয়ার্ডে চলতেছে, আমরা এখন রিওয়াইন্ড করার চেষ্টা করি, অর্থাৎ আমাদের রাইট সাইডে ফ্যানটা চলতেছে। এখন আমরা লেফট সাইডে ফ্যানটা ঘোরানোর চেষ্টা করব। এটা যখন আপনারা ফরওয়ার্ডের থেকে রিওয়াইন্ডে মারবেন, তখন আস্তে আস্তে এটা স্টপ হবে, তারপরে আবার উল্টো দিকে ঘোরার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই যে দেখেন আস্তে আস্তে এইটা স্টপ হয়ে গেছে। এখন আমাদের এই ফ্যানটা উল্টো দিকে ঘোরার চেষ্টা করবে। আর ফ্যানটা যখন উল্টো দিকে ঘুরবে, তখন আপনারা অনেকেরা বলতেছে এইটা ঠান্ডা গরম ফ্যান না, বা এটা ঠান্ডা গরম ফ্যান না।
এটা উপর যখন উল্টো ঘুরবে তখন বাতাসগুলো নিচের বাতাসগুলো উপরের দিকে বাড়ি খেয়ে অর্থাৎ উপরের দিকে স্পন্দন হয় আমাদের ওয়ালের যে ছাদের যে বাতাসগুলো আছে গরম বাতাস এগুলো একটু নিচের দিকে আসবে আর কিছু না। এটা লেফট অ্যান্ড রাইট ঘুরবে, 3 প্রকার লাইট জ্বলবে এবং 1 থেকে 5 পর্যন্ত রেগুলেটর হবে এবং এটা 1 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা টাইমার হবে। কমপ্লিট রিমোট কন্ট্রোলিং ফ্যান। তো বন্ধুরা রিমোটটি আপনারা সযত্নে রাখার চেষ্টা করবেন, কারণ এই ফ্যানটি কমপ্লিটলি রিমোট সিস্টেম, রিমোট কন্ট্রোলিং সিস্টেম। তো যাই হোক বন্ধুরা, কথার ফাঁকে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ও আখিরু দাইওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।